Subscribe now and press the bell icon. Never miss an update. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিও দেখাবো কিভাবে একটি সিলিং ফ্যানের ফ্যান ডিমার আর বেড সুইচ কিভাবে কানেকশন করতে হয়। আপনাদেরকে এই ভিডিওতে A to Z দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের যা যা লাগবে, এই যে আপনাদেরকে যেটা বলেছিলাম বেড সুইচের আর ফ্যান ডিমার কিভাবে ফ্যানের কিভাবে কানেকশন করতে হয়, আমি আপনাদেরকে বলেছিলাম। এই যে আমাদের ফ্যানের বেড সুইচের তার দুটা তার লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, লাল আর কালো। আমার কাজটা সেটা গেল, আমি এখানে কভারটা লাগিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন এই যে ফ্যান ডিমারের দুটা তার আমাদের জ্বালাই করে আরো বাড়িয়ে নিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বেড সুইচ আর সিলিং ফ্যানের ফ্যান ডিমার আর কি রেগুলেটর আর ফ্যান সিলিং ফ্যান কিভাবে কানেকশন করতে হয় দেখাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের বেড সুইচের লাল কালো দুটো তার লাগানো আছে, কানেকশন করা আছে আর কি। এই যে, তো আপনারা কি করবেন, এই যে বেড সুইচের একটা তার, তো এই যে আমাদের এখানে কি করা আছে, এখানে দেখুন, আপনারা যেভাবে লেখা আছে সেভাবে কানেকশন করবেন আর কি। এখানে যেরকম আছে, এখানে লাইন আর লোড, লাইনটা হচ্ছে আমার ইনপুট হবে আর এটা হচ্ছে লোড হচ্ছে ফ্যানে চলে যাবে, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি লাইন সাইডে আমি কানেকশন করে নিচ্ছি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই যে তো আমার এই যে একটা তার কানেকশন করলাম, তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্লাস দরকার নেই আমার চিকন তার হিসাবে, তারপরেও আমি প্লাস দিয়ে তারটা মুড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার এখন বাকি আছে, এই যে কাজ শেষ। তো আমার এখন বাকি আছে আপনার বেড সুইচের একটা তার, বেড সুইচ থেকে আসছে যে একটা তার, আর আছে আমার ফ্যান ডিমার থেকে আসছে যে একটা তার। তো আপনারা ওয়ারিং করার সময় যে যেখানে সুবিধা আপনাদের ইচ্ছা মতো তার বাড়িয়ে নেবেন আর কি। অবশ্যই বুঝতে পারছেন আমার কথা, আমি জাস্ট আপনাদেরকে কানেকশন দিয়ে প্র্যাকটিক্যাল ভাবে দেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের ইচ্ছা মতো 1 গজ লাগুক 2 গজ লাগুক ফ্লেক্সিবল তার দিয়ে আপনারা যেখানে সেখানে চাইলে আপনার সিটের পাশে রাখতে পারেন। আবার অনেক সময় বাচ্চাদের জন্য রিস্ক হয়ে যাবে, আপনাদের সুবিধার মতো একটু উঁচু করে রাখবেন যেন বাচ্চাদের ধরতে না পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা আমাদের কোথায় চলে যাবে বন্ধুরা, এই যে আমার এটা হচ্ছে ফ্যান, এই যে এখানে লাল কালো অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা কি করবেন, আমার লালে লালে কানেকশন করে দেবেন, অবশ্যই বুঝতে পারছেন। একদম সহজ বন্ধুরা, দেখতে পাচ্ছেন, পানির মতো সহজ। আমি টাইপ করে নিচ্ছি। তো আপনারা কি করবেন, এখন এই যে আমার স্টেপ টু পেঁচিয়ে নেবে, এই যে আমার কাজ শেষ, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমার একটা মেন লাইন দরকার হবে এখন, আপনারা চাইলে লতা সিস্টেমে লতা তার দিয়ে এভাবে হট ফিটিং করে আপনারা এই যে দুইটা তার বের করে নেবেন আর কি। এই যে এসি কোড থেকে আর কি লতা তার দিয়ে আপনারা এভাবে বের করে নেবেন। আমার তো শুধু এক কালারের দুইটা তার, আপনারা চাইলে লাল কালো হিসাবে দোকান থেকে কিনে নিয়ে আসে এভাবে হটটা বেঁধে নিতে পারেন, অবশ্যই বুঝতে পারছেন। এভাবে লাল কালো আমার চিহ্ন দেওয়া আছে এখানে, এটা লাল হিসেবে ধরলাম ফেস, আর এটা নিউট্রাল ধরলাম আর কি। এখানে আমার দাগ দেওয়া আছে, এটা সিরিজের তার আর কি, আমরা সিরিজ কট হিসেবে ব্যবহার করছি। এই যে প্লাস আর মাইনাস এখানে, তো সমস্যা নাই, এখানে আপনি চাইলে এদিকে দিতে পারবেন এদিকে দিতে পারবেন, চকেটের মধ্যে সমস্যা হবে না আমার। যখন আপনি বুট ওয়ারিং করতে যাবেন তখন ফেস নিউট্রাল হিসাব করা লাগবে, তখন উল্টা পাল্টা দিলে তখন আপনার সমস্যা আছে। এখন আপনাদেরকে কানেকশন করে দেখাচ্ছি। এই যে আমার এটা ফেস ধরলাম, এই যে লালটা পেঁচানো আছে, ফেস কোথায় যাবে বন্ধুরা, এই যে আমার বেড সুইচ, এটা হচ্ছে বেড সুইচের তার, তো আমার ইনপুট বেড সুইচের ইনপুট হবে যে মেইন লাইন একটা তার, এই যে লাল ট্যাপ দেওয়া যেটা তার আছে আমার, সেই তারটা আমার বেড সুইচের লালের তারের সাথে ইনপুট হয়ে যাবে আর কি। এখান থেকে ইনপুট হবে বেড সুইচ থেকে আমার কোথায় চলে যাবে, বেড সুইচ থেকে